ইফতারিতে যারা ভাজাপোড়া অ্যাভয়েড করতে চান আজকের ভিডিওটি তাদের জন্য। ইফতারি হেলদি প্লেটারগুলো কেমন হবে, ইফতার মেনুগুলো কেমন হবে, তা সব কিছু আজকে আপনাদেরকে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? নতুন একটি ভিডিওতে সবাইকে ওয়েলকাম জানাচ্ছি। তো আমি এখানে দেখতে পাচ্ছেন কাজু বাদাম ভেজে নিচ্ছি। আজকে আমি ক্যাশনার সালাদ করব আর করব একটি চিকেন র্যাপ টাইপের। তো সেজন্য আমি চিকেনগুলো আগে ম্যারিনেট করে রেখেছিলাম। এখানে আমি আদা বাটা, রসুন বাটা, গোলমরিচ গুঁড়ো, সয়া সস এইগুলো দিয়ে হালকা একটু লবণ দিয়ে কিছুক্ষণ আধা ঘন্টার মতো মিনিমাম রাখলেই হবে। তো আমার হাতে কাজ ছিল, তো ফ্রিজে আমি 2 ঘন্টা আগে এগুলো করে রেখেছিলাম। তো তারপর আমি ময়দায় গড়িয়ে এগুলোকে ভেজে নিব। আপনারা কিন্তু এই টাইপের চিকেন করে রাখতে পারেন, অন্য বিভিন্ন খাবারে অ্যাড করতে পারেন বিভিন্ন রেসিপিতে। তো সেজন্য আমি এগুলো ভালো করে আগে ভেজে নিলাম। যেহেতু ইফতারির সময় অনেক রাশ থাকে, এই কাজগুলো আগে করে রাখলে সব থেকে ভালো হয়। এর সঙ্গে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা, গাজর, টমেটো, শসা সব কিছু কেটে রেখেছি, আর লেবু, আর আমার ভেজে রাখা যে চিকেনগুলো আর বাদামগুলো রেখেছি। আর এখানে আমি একটা সস বানিয়েছি। এখানে টমেটো সস, চিলি সস, টমেটো পিউরি, অরিগ্যানো, গোলমরিচ গুঁড়া আর লেবুর রস দিয়েছি, চিনি দিয়েছি, লবণ, সয়া সস, এইগুলো দিয়ে আমি একটা সস বানিয়ে নিয়েছি। আপনারা এখানে মেয়োনিজও অ্যাড করতে পারেন। তো আমার মেয়োনিজ শরীরের জন্য আমার একটু প্রবলেম হয়, তো আমি মেয়োনিজটা অ্যাভয়েড করার চেষ্টা করি। তারপর আমি কি করলাম, চিকেনগুলো দিলাম, সব কিছু ভালো করে দিয়ে নিলাম এখানে। আর আমি এখানে পরোটাটা, ফ্রোজেন পরোটা নিয়েছি, আপনারা হাতে বানানো পরোটাও নিতে পারেন। তো আমি এটা হালকা সেঁকে নিয়েছি, খুব ভালো করে আর কি করি নাই, মানে এটা যাতে সফট হয় এরকমভাবে ভাজতে হবে, মানে তেলে ক্রিসপিনেসটা যেন কম থাকে। তারপর আমি এই সব কিছু দিয়ে উপর থেকে সসটা দিয়ে আমি চিকেন যে র্যাপটা বানিয়েছি এটা আমি মুড়ে নিব। আপনারা এখানে ফুয়েল পেপার বা টিস্যু পেপার বা টুথপিক, আমি টুথপিক দিয়ে করেছি, গেঁথে নিয়েছি, যে কোনো কিছু দিয়ে মুড়িয়ে নিতে পারেন। আর এটা কিন্তু খুবই হেলদি এবং এটা একটা খেলে আপনার পেট ভরে যাবে, আপনার অন্য কোনো কিছুরও দরকার হবে না। তো আমি দুটো বানিয়েছিলাম আমাদের দুজনের জন্য, আর ছিল ক্যাশনাট সালাদ। এটাই ছিল আমাদের আজকের ইফতার। আর অন্য যে ফ্রুটস থাকে খেজুর, সেগুলো তো থাকে। আর ফিরনি বানিয়েছিলাম আগের দিন, তা সেটাই ছিল। আর ছিল শরবত। এগুলো দিয়ে খেলে কিন্তু আপনার কোনো খারাপ লাগবে না, শরীরটাও খুবই ভালো থাকে। আর তো ছোলা, খেজুর এটা টুকটাক করেছিলাম। আর আজকে আমি ভাজা পোড়া কিছুই করিনি। এটাই ছিল আমাদের হেলদি ইফতার। এটা খেলে কিন্তু খুবই ভালো লাগে, অনেক এনার্জিও লাগে, মানে সঠিকভাবে পুষ্টিও ঠিক থাকে, সব কিছু ঠিক থাকে, আর শরীরটাও খারাপ হয় না। তা আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।